হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি গরম গরম ফুলকো লুচি। যদিও লুচির শেপগুলো খুব একটা গোল হয়নি, কিন্তু খেতে খুবই সুস্বাদু ছিল। তো চলো দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। লুচির জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে ময়দা। তো আমি এখানে 3 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই লুচির জন্য ময়দা ইউজ করতে হবে। ময়দাতে লুচিটা সবচেয়ে বেস্ট হয়, আটাতে অতটা ভালো হয় না। 3 কাপ পরিমাণ ময়দা। এখন যেটা করব, এই মাঝখানটা একটু গর্ত করতেছি, লবণ দিয়ে দিচ্ছি, আর হচ্ছে চিনি। এর মধ্যে দিব রান্নার তেল 1 টেবিল চামচ। আমি এখন 2 টেবিল চামচ দিয়ে দেখব, তারপরে যদি লাগে আরও দেব। আমার তেল আরও লাগবে, কারণ হচ্ছে এই যে আমি মুট করছি না, মুট করলে দেখো বের হয়ে যাচ্ছে, একটা দলা টাইপের মুট হবে। ওই দলা টাইপের মুটটা হচ্ছে না। তো আমার এখানে আরেক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যেটা করে লুচিটাকে সফট করে। দেখো এখন দলা হয়েছে, দেখছো? এই যে তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে, এখানে আমি 1 মগ কুমকুমা গরম পানি, অনেকে আছে কাঁচা পানি দেয়। হ্যাঁ, কাঁচা পানিটা দিলে যেটা হবে, লুচিটা হার্ড হয়ে যায় বেশি, আর বেশি ক্রিস্পি হয়ে যায়। ক্রিস্পি পছন্দ মানুষের, বাট অতিরিক্ত ক্রিস্পিনেসের কারণে, হার্ডের কারণে লুচিটার টেস্টটা না সেই মানে খুব সফট স্মুদি একটা যে টেস্ট, সেটা আসে না। ক্রিস্পিনেসটাও থাকবে, সফটনেসটাও থাকবে এই কুমকুমা গরম পানিটা দিলে। তো আমি অল্প অল্প করে পানি মিলাচ্ছি, আমি কিন্তু একবারই দিব না, আমি অল্প অল্প করে মিলাবো, মিলিয়ে মিলিয়ে দেখবো কতটা আমার দরকার লাগে। মানে এখানে পানির মেজারমেন্টটা আসলে বলে, মানে 1 কাপ বা 2 কাপ এভাবে বলে বোঝানো যায় না। এটা হচ্ছে তুমি করতে করতে বুঝবা যে তোমার কতটুকু পানি লাগতেছে। দেখছো ডোটা আমার পুরো মাখানো হয়ে গেছে। এটা খুব বেশি মানে শক্ত শক্ত ডো হবে না, আবার একদম সফট ল্যাপটা টাইপের ডো হবে না। মেজারমেন্টটা এমন থাকবে। যখন দেখবে এরকম হয়ে আসছে, তখন তোমার বুঝতে হবে যে তোমার পানির পরিমাণ হয়ে গেছে দেওয়া। এবার এইভাবে, এই যে এই কনুইটা, হাতার এই কনুইটা দিয়ে এইভাবে করে চাপ দিয়ে এটা মতে নিতে হবে। এটাকে আরেকটু অয়েল দিয়ে এটা চারিদিকটা এখন ফিল করে দিতে হবে। এটা এখন রেস্টে থাকবে। এটা 30 মিনিট আমি রেস্টে রাখবো ঢেকে। অবশ্যই কারোর কাছে যদি ফয়েল থাকে, ফয়েল দিয়ে ঢেকে রাখবে। আমি আমার এই ঢাকনাটা দিয়ে ঢেকে রাখতেছি। আমার 30 মিনিট হয়ে গেছে। এখন দেখি এটার কী অবস্থা। এই দেখো কি সফট হয়ে গেছে, দেখছো? হ্যাঁ, অনেক সফট, একদম পিৎজা ডোয়ের মতো, তাই না? এটা আমি আরেকটু মুখে নেই।
এবার আমি এটার লিচি কেটে নেব। এই যে এটার নাম, এই যে কাটবো, এটার নামই হচ্ছে লিচি, বুঝছো? অনেক কিউট। সবগুলোই যে দেখো কেটে নিচ্ছি এইভাবে। এখন আমি একটা একটা করে নেব আর বেলে ফেলবো। এখন একটু তেল হাতে নিব, তেল হাতে নিয়ে এভাবে মাখায় নেব। যে জায়গাটার মধ্যে আমি লুচিটা বেলবো সেই জায়গাটা মাখায় নেব। আর হচ্ছে এই যে বেলুনটা দিয়ে বেলবো, এই যে বেলুনটার মধ্যেও তেল মাখায় নেব। এই যে লুচিটা তো আমরা খুব বেশি ভাজবো না। এই যে একটু হালকা ব্রাউনিশ হয়েছে না, এখনই তুলে ফেলবো। কালারটা দেখছো, লাইট ব্রাউন, তো দারুণ হয়েছে। তো তৈরি হয়ে গেল আমাদের গরম গরম ফুলকো লুচি। বাসায় সবাই অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।